আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন। তো চলুন শুরু করা যাক। আজ আমি আপনাদের করে দেখাবো ঘরোয়া মশলা দিয়ে কিভাবে গ্যাসের চুলায় চিকেন তান্দুরি করা যায়, নো ওভেন। তো এখানে আমি চিকেনের 2টি লেগ পিস নিয়েছি, আগে থেকে ধুয়ে আমি এটাকে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। তো আর বাকি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি ফুড কালার, এখানে নিয়েছি আদা রসুন বাটা, এখানে নিয়েছি সয়া সস, এখানে জিরা ভাজা গুঁড়া, এখানে নিয়েছি লেবুর রস, এখানে নিয়েছি 1টি মাঝারি সাইজের পেঁয়াজ আর 4টি কাঁচামরিচ একসাথে ব্লেন্ডার করে, এখানে নিয়েছি ধনিয়া গুঁড়া, এখানে নিয়েছি অয়েল। তো দেখুন আমি এখন ডিপ কাট করে কেটে নিচ্ছি। এভাবে করে কাটলে ভিতরে মশলাটা বেশ ভালো করে কাটা হয়ে গেছে। তো কাটার পর ফিরে এলাম। তো এখন মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। এখন এক এক করে বাকি মশলাগুলো সব দিয়ে দেব। প্রথমে আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিলাম, এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এখন দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, এখন দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ অয়েল, এখন দিয়ে দেব 1 চা চামচ ফুড কালার, 1 চামচ জিরার গুঁড়া, এখন দিয়ে দেব 1 চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম পেঁয়াজ আর মরিচ বাটাটা। তো এটাকে ভালো করে মিশিয়ে আমি ম্যারিনেট করব 3 ঘন্টা ফ্রিজে রেখে। তো 3 ঘন্টা পর ফিরে এলাম, দেখি। তো এখন আমি একটি গ্রিল প্যান নিয়েছি তান্দুরের জন্য। আপনারা চাইলে গ্রিল প্যানের পরিবর্তে নর্মাল প্যানও ইউজ করতে পারেন। এখানে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে এটাকে আমি ঘুরিয়ে নিলাম, সব দিকে তেলটি লাগিয়ে দিয়েছি। আর একটা কথা বলে নেই আপনাদের, এখানে প্রথমে আমি 10 মিনিট ফুল হিটে গরম করে নিব প্যান, এরপরে আমি লো হিটে এটা কুক করব। কারণ বেশি হাই হিটে করলে হয় কি উপর দিয়ে পুড়ে যায় পরে, আর ভিতরে মাংসটা ভালোভাবে হয় না। তো এই ব্যাপারটা আপনারা খেয়াল রাখবেন। তো 20 মিনিট পরে দেখছি উপর দিয়ে অনেকটা মশলাটা শুকিয়ে গেছে। বাকি যে মশলাটা ছিল এটা উপর দিয়ে একটু চামচ দিয়ে দিচ্ছি। এখন এটা দেওয়া হলে এরপর আমি এটাকে ঘুরিয়ে দিব। তো এটাকে এখন উল্টিয়ে দিলাম। তো এক পাশ মোটামুটি হয়ে গেছে। তো এই তো ফিরে এলাম হওয়ার পরে, দেখুন কত সুন্দর হয়েছে। একেবারে পারফেক্ট চিকেন তান্দুরি হয়ে গেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য থ্যাংক ইউ। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।